শুভরাত্রি বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে নতুন একটা রান্নার ভিডিও নিয়ে আসছি আপনাদের কাছে। ঝিঙ্গে আলু দিয়ে নিরামিষ। প্রথমে দেখতে পাচ্ছেন যে কড়াইতে তেল দিয়ে তারপর পাঁচফোড়ন, লঙ্কা দিয়ে তারপর আলুটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর আমরা ঝিঙ্গেগুলো দিয়ে দিয়েছি। হালকা একটু কষিয়ে নিব ঝিঙ্গে আলুগুলো। তারপর আমরা দিয়ে দিব লঙ্কা গুঁড়ো, তারপর কাঁচা লঙ্কা, তারপর জিরে গুঁড়ো, তারপর দিয়ে দিব হলুদ। দিয়ে ভালোভাবে কষিয়ে নেব সবজিগুলোকে। তারপর কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। তারপর একটু বলক দিয়ে আসলে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। তারপর একটু জাল দিয়ে নামিয়ে নেব।